কিন্তু দেখে ফেলবে। দেখো, তুমি তো আমার বউ, তোমাকে আদর করছি। তোমার নামাজ পড়তে যাওয়ার কথা, যাও ফ্রেশ হয়ে সোজা ওযু করে নামাজ পড়তে যাও, তারপরে রাতে কথা হবে। কিরে সাবির, কোথায় যাচ্ছিস? মা, মসজিদে যাচ্ছি নামাজ আদায় করতে। আমার কিন্তু আজকে আসতে দেরি হবে, ঠিক আছে? আচ্ছা বাবা। তুমি কোনো চিন্তা করো না। আচ্ছা, ভালো মতো যাস। ঠিক আছে। কিন্তু দেখে ফেলবে। দেখো, তুমি তো আমার বউ, তোমাকে আদর করছি। তোমার নামাজ পড়তে যাওয়ার কথা, যাও ফ্রেশ হয়ে সোজা ওযু করে নামাজ পড়তে যাও, তারপরে রাতে কথা হবে। কি রে ইপ্তি, তুই আমাকে কয়েকদিন যাবত কল দিচ্ছিলি, কিছু বলবি? কি খবর তোর? আসলে বন্ধু, আমি একটা বিপদে পড়ে তোকে ফোন দিচ্ছিলাম। বিপদ? কি বিপদ? বিপদ বন্ধু, তুই 1 বছর বিয়ে করেছিস, আমিও 1 বছর বিয়ে করেছি। দেখ, তুই মাসে 8,000 টাকা ইনকাম করিস, আর আমি একটা বিজনেস করে মাসে 1 লাখ টাকা ইনকাম করি। কিন্তু তোর ফ্যামিলিতে এত সুখ, আমার ফ্যামিলিতে না কোনো সুখই নেই। যখন কাজ শেষে বাসায় আসি, বাবা মার ঝাড়ি, বাবার সাথে মার ঝগড়া, বোর সঙ্গে আমার ঝগড়া, কখনোই না সুখ হচ্ছে না। তো মনে কর, এই যে এত রাত দেখছিস, আমি বাসায় না যে এখানে বসে আছি তোর জন্য। তো তোর কাছে আসছি, এই সুখের চাবিকাঠিটা কি আমাকে একটু বলবি? হ্যাঁ, অবশ্যই বলবো। বন্ধু, তুই আমাকে বললি না যে আমি অল্প টাকা বেতন পাই, অল্প টাকা ইনকাম করি, আর তুই মাসে ব্যবসা করে লাখখানিক টাকার মতো লাভ করিস এবং ব্যবসা নিয়ে প্রচুর ব্যস্ত থাকিস। আমি কিন্তু কম টাকা বেতন পেয়েও আমার পরিবারের মানুষগুলো ভালো আছে কিনা, কি অবস্থায় আছে সবসময় খোঁজখবর রাখি। আমার মা ঠিক মতো খেয়েছে কিনা, আমার মা নামাজ আদায় করেছে কিনা, আমার বউ ঠিক মতো নামাজ পড়েছে কিনা। আমি কিন্তু আমার পরিবারটাকে সময় দিই দেখে আমার পরিবারটা কিন্তু অনেক সুখে শান্তিতে আছে। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তুই আমাকে একটা কথা বল, তুই গত 6 মাসে তুই ভাবিকে নিয়ে কোথাও ঘুরতে গিয়েছিলি? আমার তো মনে হয় তুই কোথাও ঘুরতে যাসনি। আচ্ছা, তুই আঙ্কেল আন্টিকে ঠিকমতো সময় দিয়েছিস? আঙ্কেল আন্টি কেমন আছে, তারা কি করছে, কি সমস্যায় পড়েছে, না ভালো আছে না মন্দ আছে, কোনো কিছু কিন্তু জানতে চাইসনি। কারণ তোর একটা লক্ষ্য, অনেক টাকা দরকার, মানে বেশি টাকা যদি তোর ইনকাম হয় তোর পরিবারটা সুখে থাকবে, শান্তিতে থাকবে। এই চিন্তাটা তোর একদম ভুল। এই কারণে ভুল বলছি, লাইফে টাকার প্রয়োজন আছে, কিন্তু তোর পরিবার, তুই যদি ভালো না থাকিস, সুখে না থাকিস, শান্তিতে না থাকিস, সেই টাকার কোনো মূল্য নেই। ভালোবাসাটা তো দরকার। আর আমি এখন থেকে চাইবো তুই তোর পরিবারটাকে সময় দে, ব্যবসা কর, কোনো সমস্যা নেই। বন্ধু, আরেকটা কথা, তুই এখন থেকে 5 ওয়াক্ত নামাজ আদায় করবি, দেখবি নামাজের মধ্যে অনেক শান্তি, অনেক সুখ। বন্ধু, তোর এই কথাগুলো আমি অক্ষর অক্ষরে পালন করব, আর আমার জন্য দোয়া করিস। ঠিক আছে, চল আমরা রহিম চাচার দোকানে চা খাবো।